হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য ডিজাইনেবল 4 ব্লেড কোনিয়ন কোম্পানি ব্ল্যাক কালার একটা ফ্যান নিয়ে আসলাম। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা সিম্ফনি ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 418। খুবই ডিজাইনেবল 4 পাকার ডিজাইনেবল সিলিং ফ্যান। এই যে দেখেন কোনিয়ন সিলিং ফ্যান, 7 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মডেল নাম্বার হচ্ছে সিগনেচার। এই যে 1456। এই যে এটা হচ্ছে আপনার বাজারজাত প্রতিষ্ঠান বেস্ট ইলেকট্রনিক্স লিমিটেড। এই যে দেখেন এটা সবকিছু ডিটেল লেখা আছে। আপনি এই যে দেখেন কোনটা কত করবে আপনার ব্র্যান্ড কোনিয়ন, তারপরে স্পিড 305 RPM, ডিআর ডেলিভারি সবকিছু লেখা আছে। বিএসটি অনুমোদিত। এই যে দেখেন বিএসটি অনুমোদিত আমাদের দেশি ফ্যান। এই যে আপনার কালারটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটা 4 ব্লেড। তারপরে যে যেদিকে 4টা কালার আছে দেখেন, এই যে 4টা কালার, 4টা কালারের মধ্যে আপনি যে কোনো একটা অর্ডার দিতে পারবেন। খুবই চমৎকার একটা ফ্যান, 7 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ফ্যান, দেখতে খুবই চমৎকার একটা ফ্যান। এই যে দেখেন আপনাদের জন্য আজকে কোনিয়ন ফ্যান যে ফ্যানটা নিয়ে আসলাম, এটা হচ্ছে 4 ব্লেডের ফ্যান। এই যে দেখেন ব্ল্যাক কালার, খুবই চমৎকার একটা ফ্যান। দেখেন এটার মডেল নাম্বার হচ্ছে সিগনেচার। এই যে দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ডিজাইনেবল ফ্যান। এটার হচ্ছে আপনার ব্র্যান্ড হচ্ছে কোনিয়ন। এই যে কোনিয়ন ব্যাংক, এটা আপনার সাইজ হচ্ছে 56, আর এটার হচ্ছে আপনার স্পিড আরপিএম হচ্ছে 305 RPM। দেখেন এই যে দেখেন 305 RPM স্পিড, 305 RPM। এটার কালার হয়ে যাচ্ছে আপনার একটা অফ হোয়াইট কালার। এই যে 4টা কালার হয়ে দেখেন, অফ হোয়াইট কালার, ব্ল্যাক কালার, ব্রাউন কালার, স্কাই ব্লু কালার। এই যে দেখেন ভিউয়ার্স, এটা গ্যারান্টি পাবেন আপনারা যে 7 বছর, একবার ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি 7 বছর। দেখেন ভিউয়ার্স, এই যে ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি 7 বছর। কোনিয়ন সিলিং ফ্যান, অ্যালুমিনিয়াম পাখা, অ্যালুমিনিয়াম ব্লেড। এই যে দেখেন পাখাটা দেখতে খুবই সুন্দর। এই যে দেখেন ডিজাইনটা খুবই চমৎকার। 4টা ফ্যান যখন লাগাবেন তখন একবারে সবচেয়ে বড় কথা তখন দেখতে খুবই চমৎকার একটা ফ্যান লাগবে। এই যে দেখেন আপনার এই যে খোদাই করা, অবশ্যই আপনার কোনিয়নটা দেখে নেবেন। অরিজিনাল প্রোডাক্টে আপনার খোদাই করা লেখা থাকে। দেখে দেখেন কোনিয়ন ব্র্যান্ড, এই যে মডেল নাম্বার সবকিছু লেখা আছে। এটা ওয়ারেন্টি গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনার 7 বছর। যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিসিং, 7 বছর রিপ্লেসমেন্ট করে দিবে। দেখেন চমৎকার একটা ফ্যান। আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার 7 বছর রিপ্লেসের মধ্যে যে কোনো সমস্যা, তো অনেকে কথা বলতেছে 7 বছর তো ওয়ারেন্টি না, ফুললি এটা গ্যারান্টি। যে ফুললি 7 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর অবশ্যই আপনার গ্যারান্টি কার্ডটা বুঝে নেবেন। এই কার্ডটা কিন্তু অবশ্যই আপনার থাকতে হবে। এই যে দেখেন কার্ডটা কিন্তু অবশ্যই থাকতে হবে। রিপ্লেসমেন্ট গ্যারান্টির ক্ষেত্রে আপনাকে সেই কার্ডটা থাকতে হবে। আর সাথে পেয়ে যাবেন হচ্ছে 2টা কক, কোনিয়ন কোম্পানির 2টা কক পেয়ে যাবেন। এই যে 2টা কোনিয়ন কক পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার যে রড, পুরো রডটা পেয়ে যাবেন। আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে 100% কপার। 100% কপার ফ্যান হচ্ছে আপনার যেটা জং দেবে না, মরিচা পড়বে না। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন খুবই চমৎকার একটা ফ্যান, ব্ল্যাক কালার। অনেকে বলতেছিল ভাই যে অফ হোয়াইটের মধ্যে তো অনেক ফ্যান দেখছি আমরা, এবার কিছু কালারিং ফ্যান নিয়ে আসেন। এই যে আপনাদের জন্য কোনিয়ন ব্র্যান্ডের নিয়ে আসলাম ব্ল্যাক কালার ফ্যান। এই যে দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ফ্যান। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা সিম্ফনি ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 418। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। 7 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সব ব্ল্যাক কালার ফ্যান, 4 পাকা ডিজাইনেবলের মধ্যে 4 পাকা ফ্যান, খুবই চমৎকার একটা ফ্যান। অ্যালুমিনিয়াম পাখা, অ্যালুমিনিয়াম ব্লেড,
যেটাতে আপনার জং ধরবে না, মরচা পড়বে না। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ইলেকট্রিক নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো আমরা ইউটিউবে দিয়ে থাকি সেগুলো আপনি অলরেডি দেখতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।